আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। কি আজকে কি আমাকে একটু ডিফারেন্ট লাগতেছে না? গেট আপটাও আলাদা, উপস্থাপনাটা আলাদা। হ্যাঁ, কারণ আছে ভাই, আমার এইচএসসি পরীক্ষা চলতেছে, ইন্টারমিডিয়েটের পরীক্ষা চলতেছে, তার জন্য আমি আসলে ভিডিও চ্যানেলে রেগুলারিটি দিতে পারতেছি না। যেদিন আর কি ভিডিওটা শ্যুট করতেছি ওই দিনও কিছুক্ষণ আগে পরীক্ষাটা দিয়ে আসলাম, জাস্ট দিয়ে আসার পরে ভিডিওটা শ্যুট করতে বসলাম। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে পরীক্ষাগুলো নেক্সট যে পরীক্ষাগুলো বাকি আছে ওগুলো খুব ভালোভাবে দিতে পারি। আগেই বলে নিচ্ছি, আপনারা আমাদের চ্যানেলের যে পিসি কনফিগারেশন ভিডিওগুলো দেখতেছেন খুবই ভালো রেসপন্স করতেছেন, তারই ধারাবাহিকতা আজকের এই ভিডিওটা নিয়ে আসা। তো আজকের পিসি কনফিগারেশনটা দেখাবো 40,000 টাকা বাজেটের ভিতরে। আজকের যে পিসি কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখাবো, এটার ভিতরে যদি আপনারা ফ্রিল্যান্সিং করতে চান খুব ভালোভাবে ফ্রিল্যান্সিং করতে পারবেন। তারপরে গ্রাফিক্স ডিজাইনের যে কাজগুলো আছে সেগুলো মানে বলতে পারেন যে 75% পর্যন্ত করতে পারবেন। দেন ভিডিও এডিটিং 180p ভিডিওগুলো মোটামুটি ভালোভাবে প্রিমিয়ার প্রোর মাধ্যমে এডিটিং করতে পারবেন, তবে রেন্ডার সময় একটু টাইম নেবে। দেন গেমিংও কিন্তু মোটামুটি করতে পারবেন। একেবারে ফেলে দেওয়ার মতো পিসিও না, একেবারে হাই এন্ডের পিসিও কিন্তু না। তো এখন যদি আপনি 40,000 টাকা বাজেটের ভিতরে যদি 1 লাখ টাকার পারফরমেন্স চান তাহলে তার হবে না ভাই, তাই না? তো যেই বাজেটেই পিসি বিল করেন না কেন, যার ভিডিও দেখেই করেন না কেন, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন, দেখবেন, তারপরে কিন্তু কিনবেন। সো আপনাদের যে 40,000 টাকা বাজেট, এই বাজেটের ভিতরে আমি বলতে পারি ওনার দ্য বেস্ট একটা পিসি কনফিগারেশন হবে আজকের এই দেখানো কম্পোনেন্টগুলো। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি সজীব ইসলাম আপনাদের সাথে, এবং আপনারা দেখতেছেন ম্যাগাজিন প্রোডাকশন। সো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স। তো 40,000 টাকা পিসি কনফিগারেশনের জন্য আমরা কোন প্রসেসরটা ইউজ করব? এখানে আমরা প্রসেসরের জন্য রাখছি হচ্ছে গিয়ে 15,000 টাকা। তো বর্তমান সময় 15,000 টাকার ভিতরে ওয়ান অফ দ্য বেস্ট একটা প্রসেসর হচ্ছে কি ইন্টেলের তরফ থেকে ইন্টেলের Core i5 10 জেনারেশনের এই প্রসেসরটা। এটাতে কিন্তু ইনবিল্ড মোটামুটি ভালো একটা গ্রাফিক্স আছে। এটা 5 থেকে 6,000 7,000 টাকা দিয়ে যে গ্রাফিক্স কার্ডগুলো আপনারা এক্সট্রা কিনে যদি ইউজ করেন সেগুলো চাইতে বেটার এক্সপিরিয়েন্স আপনারা এটার মাধ্যমেই পাবেন। তো এই প্রসেসরটার ক্লক স্পিড হচ্ছে গিয়ে 2.90 গিগার্স থেকে আপ টু 4.30 গিগার্স পর্যন্ত, এবং এই প্রসেসরটার ভিতরে রয়েছে 6 কোর 12 থ্রেড, সাথে রয়েছে 12 MB ক্যাশ মেমোরি, অর্থাৎ 12 MB ক্যাশ মেমোরি আছে, এবং এটা কিন্তু 65 ওয়াটে চলবে। তার জন্য আমাদের কিন্তু কোনো হাই এন্ড পাওয়ার সাপ্লাই কিন্তু ইউজ করতে হবে না। তো এই যে প্রসেসরটা, এই প্রসেসরটার প্রাইস হচ্ছে কি বর্তমান সময়ে 15,000 টাকা। সো 15,000 টাকার বেশি হয় না, আশা করি 15,000 টাকার নিচেই থাকবে। তো 15,000 টাকার ভিতরে আমার কাছে এই প্রসেসরটা খুবই ভালো লেগেছে। এখন কথা বলবো আমরা Core i5 10 জেনারেশনের জন্য কোন মাদারবোর্ডটা ইউজ করব। এখানে আমরা গিগাবাইটের তরফ থেকে গিগাবাইট B450M গেমিং এই মাদারবোর্ডটাকে আমরা চুজ করেছি। তো গেমিং মাদারবোর্ডটা এটা কিন্তু একটা মাইক্রো ATX মাদারবোর্ড, এটা কিন্তু কোনো ATX মাদারবোর্ড না, এটা কিন্তু মোটামুটি ছোট একটা মাদারবোর্ড। তো এটার ভিতরে কিন্তু আপনারা দুইটা র্যাম ইউজ করতে পারবেন, যেখানে আপনারা 32 GB করে 64 GB পর্যন্ত কিন্তু এখানে ইনস্টল করতে পারবেন। তারপরে কিন্তু এখানে NVMe M.2 এর একটা সাপোর্ট পাবেন আপনারা, এক্সট্রা গ্রাফিক্স কার্ডও ইউজ করতে পারবেন, অনেকগুলো ফ্যান ইনক্লুড করতে পারবেন, SSD ইনক্লুড করতে পারবেন। ওভারঅল বলা যায় যে আমাদের যে বাজেট আর যে পারফরমেন্স আর যে প্রসেসর, এর জন্য এই মাদারবোর্ডটাই যথেষ্ট। তবে আপনি যদি এর চাইতে হাই এন্ড মাদারবোর্ড ইউজ করেন তাহলে কিন্তু পারফরমেন্সটা এর চাইতে আরও একটু বেটার পাবেন। এখন কথা বলবো আমরা আমাদের পিসির জন্য কোন র্যাম ইউজ করব। যেহেতু র্যাম একটা ক্রিটিক্যাল বিষয়, এখানে যদি আপনি ভালো র্যাম ইউজ করেন তাহলে পারফরমেন্সটা বেটার পাবেন। তার জন্য এখানে আমরা র্যাম হিসেবে ইউজ করেছি হচ্ছে কি Corsair তরফ থেকে Corsair Vengeance LPX এর 8GB DDR4 এর 2663 বাসের একটা র্যাম আমরা এখানে ইউজ করেছি। সো এই যে র্যামটা, এটার স্পিডও কিন্তু মোটামুটি খুবই ভালো, এবং এটার ভিতরে কিন্তু আলাদা একটা হিটসিংও দেওয়া রয়েছে। তো এই হিটসিংয়ের জন্য কিন্তু এই র্যামটা খুব ভালো একটা পারফরমেন্স দিবে, অত তাড়াতাড়ি কিন্তু গরম হবে না। সো গরম না হলে কিন্তু আপনি পারফরমেন্সটা বেটার পাবেন। তো এটার এই যে র্যামটা আছে Corsair Vengeance LPX 8GB DDR4 এর 2663 বাসের এই র্যামটা, এটার প্রাইস হচ্ছে কি বর্তমান সময়ে 3,600 টাকা, 3,600 থেকে 3,800 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। সো আমাদের যে বাজেট আর পারফরমেন্স এর জন্য কিন্তু এই র্যামটাই এনাফ। তবে যারা একটু হাই এন্ডের কাজ করতে চান তারা কিন্তু চাইলে 8GB করে আরও একটা 8GB একটা র্যাম কিন্তু ইউজ করতে পারেন, তাহলে কিন্তু বেটার পারফরমেন্সটা কিন্তু ধরতে গেলে একেবারে ডাবল পাবেন আপনারা। এখন কথা বলবো আমরা স্টোরেজ নিয়ে। এখানে আমরা কী রকম স্টোরেজ ইউজ করব। সো আমাদের যেহেতু একটা পিসি, এটা হচ্ছে গেমিং পিসি, সো এর জন্য আমরা এখানে হার্ড ড্রাইভ ইউজ করব, পরে এক্সট্রা হার্ড ড্রাইভ, কিন্তু আগে আমাদের মেন প্রায়োরিটি থাকবে হচ্ছে কি SSD-তে। সো তার জন্য আমরা এখানে ইউজ করেছি হচ্ছে গিয়ে HP EX900 এর M.2 ইউজ করেছি এখানে। এটা 250 GB একটা M.2। সো এই যে M.2 এটা রিড রাইট স্পিডে কিন্তু অনেকটাই ভালো। সো এর জন্য কিন্তু এখানে এটা দিয়ে পারফরমেন্স আপনারা খুব ভালো পাবেন। তো এই যে আমরা কিন্তু 128 GB M.2 ইউজ করতে পারতাম, বাট এখানে যদি আমরা 128 GB M.2 ইউজ করতাম তখন কিন্তু উইন্ডোজ দিলে মাত্র 50-60 GB খালি থাকতো। সো 50-60 GB তে আপনারা কি আর গেমিং করবেন, তার জন্য এখানে 250 GB একটা
M.2 SSD আমরা ইউজ করেছি। এই SSDটার প্রাইস হচ্ছে গিয়ে 3450 টাকা। সো 3450 টাকার ভিতরে এই M.2টা খুবই ভালো হবে। দেন কথা বলবো আমরা এখানে কোন পাওয়ার সাপ্লাইটা ইউজ করেছি। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করেছি কোর্সারের CB450 এই একটা পাওয়ার সাপ্লাই আমরা ইউজ করেছি। সো এটা কিন্তু প্রাইস হচ্ছে গিয়ে 3500 টাকা। সো 3500 টাকার ভিতরে 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, সাথে রয়েছে কিন্তু 80+ বোন সার্টিফিকেটের একটা পাওয়ার সাপ্লাই। সো এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু খুবই ভালো, আর এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়ে গেছে। যেই পিসি বিল্ড করবেন সেই কিন্তু এটাই ইউজ করে। আপনি কিন্তু চাইলে গুগলে অথবা ইউটিউবে কিন্তু সার্চ করে দেখতে পারেন, সবাই কিন্তু এই পাওয়ার সাপ্লাইটাই ইউজ করে, কারণ কম দামের ভিতরে সেরা একটা পাওয়ার সাপ্লাই। দেন কথা বলবো আমরা কেসিং হিসেবে কোনটা ইউজ করি। আমি কিন্তু আপনাদেরকে কোনো কেসিং সাজেস্ট করি না, বাট এখন থেকে সাজেস্ট করব। তো তেমনই আজকে আমরা আপনাদেরকে কেসিং হিসেবে সাজেস্ট করছি হচ্ছে গিয়ে রেভেঞ্জার ব্র্যান্ডের X8 এই গেমিং কেসিংটা। সো এটা কিন্তু দেখতে খুবই পাওয়ারফুল, মানে অনেক সুন্দর দেখা যায়, আর গেমিং একটা লুক তো আসবে এটা দেখলে। সাইডে টেম্পার গ্লাস না আছে, এই টেম্পার গ্লাসটা কিন্তু চাইলে আপনারা কিন্তু খুলতে পারেন। সো টেম্পার গ্লাসের ভিতরে কিন্তু যে প্রোডাক্টগুলো থাকবে এগুলো কিন্তু আপনারা শো আপ করাতে পারবেন, আবার খুলে পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো একটা বিষয়। আর এর সাথে কিন্তু 4টা ইনবিল্ড ফ্যান থাকে, আর 4টা ফ্যানই কিন্তু 8GB। সো এর জন্য কিন্তু খুব সুন্দর দেখা যায়। আর এখানে ভিতরে কিন্তু আপনার মাইক্রো ATX মাদারবোর্ডগুলো সাপোর্ট করাতে পারবেন। তো রেভেঞ্জার X8 এই কেসিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই কেসিংটার প্রাইস হচ্ছে গিয়ে 4250 টাকা। তো আমাদের যে বাজেট অর্থাৎ 40,000 টাকার ভিতরে আমরা 4000 টাকা একটা কেসিং এর জন্য খরচ করতেই পারি, কেন না পারি না? কারণ আমাদের একটা গেমিং লুক আনা দরকার এবং পারফরমেন্সটা ভালো পাওয়া দরকার। তো যখন আপনি দেখবেন যে আপনার লুকিংটা ভালো লাগতেছে, তখন দেখবেন এমনি পারফরমেন্স আপনার কাছে ভালো লাগবে। তো এই হচ্ছে মূলত আমাদের সকল প্রোডাক্ট। এখানে প্রায় আপনার 38,200 টাকা পর্যন্ত চলে গেছে। এখানে কিন্তু আমরা কোনো হার্ড ডিস্ক ইনক্লুড করিনি। তো এখন যদি আপনারা এখানে একটা হার্ড ডিস্ক ইনক্লুড করতে চান, আর কিন্তু আমাদের বাকি থাকে 1800 টাকার মতো। সো এই 1800 টাকা দিয়ে কিন্তু চাইলে আপনারা একটা যে 500 জিবির একটা হার্ড ডিস্ক কিন্তু ইনক্লুড করতে পারেন। এখন বলতে পারেন যে ভাই 500 জিবির হার্ড ডিস্ক তো রিফারবিশড হয়, এখন ভাই কিছু করার নাই, কারণ বাজেট স্বল্পতা ভাই। এর জন্য আপনারা একটা 500 জিবির একটা হার্ড ডিস্ক ইউজ করেন, কম টাকা নিবে, 2000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। সো পারফরমেন্সটাও ভালো পাবেন আর স্টোরেজটাও আপনাদের বেশি থাকবে। তো এই হচ্ছে মূলত আমাদের আজকের এই পিসি কনফিগারেশন। আমি আবার আপনাদেরকে বলে দিই, এই যে পিসি কনফিগারেশনটা আপনাদেরকে দেখালাম, এটার মাধ্যমে কিন্তু যে অত একেবারে আহামরি পারফরমেন্স পাবেন সেটাও না, আবার যে একেবারে নিম্ন লেভেল পারফরমেন্স পাবেন সেটাও কিন্তু না। এর চাইতে কম দামে পিসি দিয়েও কিন্তু অনেক হাই কিন্তু কাজ করে। সো আশা করি আপনারা সকল কিছুটা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে মূলত আমাদের আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর এরকম ভিডিও যদি আরও চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার পরীক্ষা চলতেছে, আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে পরীক্ষাটা খুব ভালো দিয়ে আপনাদের সাথে আবার ব্যাক করতে পারি। আর আপনারা যদি যে কোনো ধারণার জন্য আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, আমার পার্সোনাল ফেসবুক গ্রুপ, পেজ, প্রোফাইল সকল কিছু লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জাস্ট ওখান থেকে লিঙ্কে ক্লিক করুন, আমাকে নক করুন, কথা হবে জমিয়ে। তো এই আর কি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।